হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ম্যাম লন্ডন। আজ আমি অ্যাপেলে এসেছি আমার ফোনটা নেওয়ার জন্য। সেদিন তো আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমি বুকড করেছি আমার জন্য। আজকে ফার্স্ট ইউকেতে মোবাইলটা রিলিজ হলো। তো আজকে সকাল 10টায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। অনেক ভালো লাগছিল যে আজকেই ফার্স্ট আসছে, আজকে হাতে পেলাম এবং এই কালারটা আমি পছন্দ করেছিলাম। তো আমার হাজব্যান্ড আর আমি এখন আসছি ফোনটা নেওয়ার জন্য। আমার ইচ্ছে ছিল 512 জিবি নিব, কিন্তু ওনাদের স্টকে ছিল না এবং সেটা যদি আমি নিতে চাই তাহলে আমার আরও 5 উইকস ওয়েট করতে হবে। সেজন্য আমি 256 যেহেতু অ্যাভেলেবেল ছিল সেটাই নিয়েছি এবং ভালোই লাগছিল। আর আইফোনের মধ্যে এই 4টা কালার আসছে, মানে আইফোন 13 Pro Maxের মধ্যে, এবং লেটেস্ট কালারটা হচ্ছে এই ব্লু কালারটা। হোয়াইট কালারটা আমি এখন যেটা ইউজ করছি 11 Pro Max, সেটা হচ্ছে আমার এই হোয়াইট কালারটা। আর এই সিলভারটা আমার হাজব্যান্ড একবার ইউজ করেছে, আর অফ হোয়াইটটা আমার অত বেশি ভালো লাগছিল না, তাই মনে হলো যে ব্লু কালারটাই সবচাইতে ভালো। তো অ্যাপেলে চলে আসছি। প্রথমে কিউতে এসে দাঁড়াতে হয়, তারপর ওরা রিজার্ভেশন নাম্বার অনুযায়ী একজন করে ডাক দেয়। তো আমি এখন ডিসপ্লে যেগুলো ছিল সেগুলো দেখলাম এবং দেখছিলাম যে এটার মধ্যে নতুনত্ব আসলে কি আসছে। নতুনত্ব বলতে তেমন কিছুই না, শুধু সিনেমেটিক ক্যামেরা আছে, আর হচ্ছে জুম আগে 1 2 ছিল, এখন 3টা জুম ওরা করেছে। জুমের অত প্রয়োজন নেই আমাদের। আর হচ্ছে গিয়ে একটু ক্যাপাসিটি তো চেঞ্জ করবেই। সব কিছু মিলে নতুনত্ব বলতে ওরা শুধু ক্যামেরার কথাটাই বারবার বলে। আইফোন সবগুলো আমার কাছে একই মনে হয়, কিন্তু এখন ওই যে 3টা ক্যামেরা, এটা তো আমরা 11 Pro Max থেকে ইউজ করছি, 12 সেম। তবে 13 Pro Maxের ক্যামেরাগুলো, মানে ব্যাক সাইডের ক্যামেরাগুলো একটু বড় সাইজে, এবং ভিডিও মানটা খুবই ভালো করেছে, খুবই সুন্দর ভিডিওর মান করেছে। মানে একদম মনে হবে যে আপনি সিনেমা দেখছেন, এই টাইপের আর কি। আমি যেটা দেখলাম ওদের কাছ থেকে শুনলাম এবং ওরা আমাকে দেখালো। তো এখন যেই ছেলেটা আমাদের সার্ভ করছে, অর্থাৎ একজন করে দিয়ে দেয় যে কাস্টমারের সাথে তুমি কথা বলো, তো ও আবার আমার হাজব্যান্ডের সাথে মানে ভিডিও করে দেখাচ্ছে যে এই কাজগুলো করতে পারবা। তো ফাইনালি আমাদের যেহেতু আগেই বুকড করা ছিল, সেজন্য আমার ফোনটাও নিয়ে আসছে, ও ড্যান্স করতে করতে নিয়ে আসছে। এখন আমি আমার ফোনটা আনবক্সিং করব এবং আমার যেই পুরাতন ফোনটা আছে 11 Pro Max, সেটার থেকে ডাটা ট্রান্সফার করব। আর ডাটা ট্রান্সফার করতে প্রায় 1.5 ঘন্টার মতো টাইম লাগবে, মানে আমার এখানে বসে থাকতে হবে। আমার হাজব্যান্ড অন্যান্য কাজ শেষ করে তারপর ও অফিসে চলে যাবে, আর আমি এখানে ডাটা ট্রান্সফার না হওয়া পর্যন্ত বসে থাকবো। ফোনটা এখন আনবক্সিং করছি, আর এই ফোনটার সাথে কিন্তু কোনো রকম চার্জার প্লাগ দেওয়া হয়নি, সেজন্য বক্সটা অনেক ছোট লাগছে। শুধু আপনাকে চার্জারের তারটা দিয়ে দিয়েছে, আর 3 পিনের যে প্লাগটা সেটা আপনার কিনে নিতে হবে। অনেকের প্রশ্ন থাকতে পারে ফোনের দাম কত। এখানে 4 রকম ক্যাপাসিটিতে আইফোন 13 এসেছে। একটা হচ্ছে আইফোন 13 128 জিবি, আরেকটা এসছে আইফোন 13 Pro Max 256 জিবি, আরেকটা আসছে 512 জিবি, আরেকটা আসছে আপনি আনলিমিটেড জিবি রাখতে পারবেন, সেটার দামটা হচ্ছে একটু বেশি। তো 128 জিবি যেটা ছিল সেটা আপনারা 1000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমি যেটা নিলাম 256 জিবি, সেটার দাম £1150 ছিল। আর 512 জিবি সেটা ছিল 1350, এবং যেটা আনলিমিটেড জিবি ছিল সেটা আপনারা 1550-র মধ্যে পেয়ে যাবেন। তো আমার
ফোনটা আনবক্সিং করা হয়ে গেল এবং বক্সের মধ্যে শুধু সেই লিডটাই দেওয়া আছে এবং একটা পিন দেওয়া আছে, আর কিছুই দেওয়া নেই। মানে চার্জারের সেই 3 পিন প্লাগটা দেওয়া নেই, সেটা নিজেরটা নিজে কিনে নিতে হবে। তবে আমাদের বাসায় যেহেতু সবসময় আইফোন বা বাচ্চাদের আইপ্যাড সবসময় এগুলোই থাকে এবং আমাদের ঘরে অ্যাভেলেবেল 3 পিনের প্লাগগুলো আছে, তাই আজকে আর আমি সেটা কিনছি না। অ্যাপেলে আরেকটা সিস্টেম আছে, যেমন আমার ফোনটার দাম যেমন 1150। এখন আপনি যদি এর সাথে 250 পাউন্ড অ্যাড করেন তাহলে আপনি 20 মান্থের জন্য এই অফারটা পাবেন। সেটা হচ্ছে আপনি মাসে 55 পাউন্ড করে দিলেন, মানে 55 পাউন্ড করে মান্থলি দেবেন 20 মান্থের জন্য। এবং আপনার যখন নেক্সট ইয়ারে একটা নতুন ফোন আসলো তখন জাস্ট 69 পাউন্ড দিয়ে আপনি আপনার এই পুরাতন ফোনটা দিয়ে দিলেন, আপনাকে নতুন ফোনটা ওরা দিয়ে দিল। আপনার কিন্তু আর কোনো খরচ এখানে লাগছে না। যদি আপনার ফোনটা চুরি হয়ে গেল বা ভেঙে গেল, তখন কিন্তু আপনি এই অফারটার মধ্যে ফোনটা আবার নতুন করে পাচ্ছেন। তবে এখানে আইএমই নাম্বার থাকে, তাই আপনি যে সহজে একটা নাটক বানাবেন যে আমার ফোনটা চুরি হয়ে গেছে, সেটা কিন্তু হবে না। সে আইএমই নাম্বারের মাধ্যমে ওরা কিন্তু বের করে ফেলবে ফোনটা আপনি আসলেই কোথায় রেখেছেন, বা সেটাকে কিন্তু ওরা খুঁজে বের করে সেটার আসল রহস্য ওরা বের করবে। আর আমার কাছে মনে হয় আপনি যদি কাউকে ঠকান, আল্লাহ আপনাকে অন্য সাইড দিয়ে ঠকিয়ে দেবে, সেটা আমার ধারণা। তাই কাউকে না ঠকানোই ভালো, সে ব্যক্তি হোক বা কোনো প্রতিষ্ঠান হোক। আপনার নিজের দিক দিয়ে যদি সততা থাকেন তাহলে আমার কাছে মনে হয় দুনিয়াটা খুব সহজ। তো আমার হাজব্যান্ড এখন বিদায় নিচ্ছে, বলল যে তোমার অনেক সময় লাগবে। ও আমাকে কফি কিনে দিয়ে গেল, আর আমি এরই মধ্যে মোবাইলের যে কভারগুলো আছে অ্যাপেলে সেগুলো দেখলাম, সেগুলো অনেক এক্সপেন্সিভ কভার হিসেবে, অনেক দাম। যেমন 59 পাউন্ড ছিল, 49 পাউন্ড ছিল। তবে আমি সবসময় কভারটা অ্যামাজন বা বাইরের কোনো শপ থেকে একটু কম দামে কেনাটাই চেষ্টা করি, যেমন 10 পাউন্ড 15 পাউন্ড এরকম প্রাইস হলে ঠিক আছে। তো আমার এই ডাটা ট্রান্সফার হয়ে গেলেই তারপরেই কিন্তু আমি বাসার দিকে চলে যাব। এখন কফি খাচ্ছি আর ওদের সাথে গল্প করছি। আমি বললাম যে তোমরা না হয় আমার ডাটা ট্রান্সফার করো, আমি একটু ঘুরে আসি। বলল যে না, আজকে এত বিজি, আজকে হবে না, অন্য দিন হলে এটা সম্ভব ছিল। টেবিলের উপরে এভাবে ওপেন ফোন রাখাটাও মানে সম্ভব না, সেই জন্য আসলে বলেছে। তো আমার টেবিলে যে মেয়েটা দাঁড়িয়েছিল, ওর 21 বছর বয়স, ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম। ও এ-লেভেল করার পর আর পড়াশোনা করছে না, ও জব করতে বেশি পছন্দ করে। তো আমি বললাম যে কেন পড়ছো না, তোমার তো পড়া দরকার। ও বলছে পড়তে ভালো লাগে না, তাই ও জব করতে এসছে, তারপর ও আরও ভালো জবে যাবে। তো অনেকক্ষণ কথা বলার পর ওদের কাছ থেকে আমি বিদায় নিয়ে তারপর বের হয়ে গেলাম। এখন আমি বাসার দিকে যাচ্ছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আজকে একটা নতুন ফোন পেলাম। এখন এই ফোন দিয়ে ভিডিও করে আবার আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।